বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব ল্যাপটপ বা কম্পিউটারের সফটওয়্যার বা সবকিছু মারার পরেও কেন সাউন্ড আসে না বা প্রবলেম কি, এইটা আজকে ফুল ভিডিও দেখব। আশা করি ফুল ভিডিও দেখলে এর সলিউশন আপনারাই করতে পারবেন। উইন্ডোজ 7 বা উইন্ডোজ 10 যে কোনো উইন্ডোজে হোক, যদি মাদারবোর্ডে প্রবলেম থাকে তাহলে যতই আমরা ড্রাইভার বা যতই যাই কিছু দিই সাউন্ড আসবে। প্লিজ ক্লিক মাই চ্যানেল, সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটন। আসবে না। আমরা একটা পিসিতে অটো ড্রাইভার যেগুলো আছে নর্মালি মার্কেটে বা ওয়েবসাইট থেকে ডাউনলোড করলেও অনেক ড্রাইভার পাওয়া যায়। এই ড্রাইভার মারার পরেও সাউন্ড আসে না, বা ওই পিসি বা ল্যাপটপের যে অরিজিনাল যে মাদারবোর্ডের ড্রাইভার আছে সেটা মারার পরেও অনেক সময় সাউন্ড আসে না। এটা মাদারবোর্ডের প্রবলেম। অনেক সময় ড্রাইভারের প্রবলেম হয়, উইন্ডোজের প্রবলেম হয়, সেগুলা উইন্ডোজ আপডেট দিলেই বা ড্রাইভার দিলেই অনেক সময় সাউন্ড পেয়ে যায়, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। যদি একান্ত ড্রাইভার দেওয়ার পরেও যদি সাউন্ড পায় না, ল্যাপটপ হোক বা কম্পিউটার হোক, যদি সাউন্ড না পায়, আমরা ড্রাইভার মারার পরেও যদি আপনাদের পিসিতে বা ল্যাপটপেতে যদি সাউন্ড না পায়, তাহলে কি করবেন? এরও সলিউশন আছে। আমরা এটাতে উইন্ডোজ আপডেট, যেটাতে নর্মালি যেটাতে সফটওয়্যারের বা উইন্ডোজের প্রবলেম হয় সেটাতে দিলেই আপডেট করলেই হয়ে যায়। যদি তারপরেও না পায় তাহলে বাজারে নর্মালি ইউএসবি সাউন্ড কার্ড পাওয়া যায় বা এক্সটার্নাল সাউন্ড কার্ড পাওয়া যায়, যেগুলো পিসির সাথে ভিতর থেকে ফিক্সড করে দেওয়া যায়। এখানে 3টা মডেল আছে। এছাড়াও বাজারে আরও উন্নত মানেরও সাউন্ড কার্ড আছে। এগুলার হলো নর্মাল, মোটামুটি এগুলান দিয়েও অনেকে সাউন্ড আউটপুট দেয়। এটা হলো পিসির সাথে একদম ভিতরে ফিক্সড করার জন্য, আর এগুলান হচ্ছিল বাইরে ইউএসবি পোর্টের সাথে লাগাই দিলেই অটোমেটিকলি সাউন্ড পেয়ে যাবে। যদি মাদারবোর্ডের কোনো প্রবলেম থাকে, ড্রাইভার না দিয়েও যদি ড্রাইভার দেওয়ার পরেও যদি সাউন্ড না পায়, সেক্ষেত্রে ইউএসবি সাউন্ড কার্ডগুলো কম্পিউটার বা ল্যাপটপের অ্যাক্সেসরিজের দোকানেই পাওয়া যায়। 100, 150 বা 200, 250, 300 একটা এক এক রকম প্রাইসের। এখানে ভলিউম কমানো বাড়ানো প্লাস মাউথ পিচেরও কথা ইন আউট দুটাই হবে, সেই ধরনের এগুলা ভলিউম কমানো বাড়ানো যাবে। এই যে সাউন্ড কার্ড আছে ইউএসবি সাউন্ড কার্ড, এটার ভিতরে আমাদের এই সাউন্ড কার্ড নর্মাল মার্কেটে পাওয়া যায়। আপনারা একটু খুঁজলেই যে কম্পিউটার বা ল্যাপটপের দোকানগুলো আছে সেগুলো পাওয়া যায়। এটা হলো USB 2, USB 3 সাউন্ড কার্ডও আছে, পাওয়া যায়। এই দুইটা সাউন্ড, এটা আর একটা সাউন্ড কার্ড। এটা একটু নর্মাল, এর আগে যেটা দেখানো হলো তার চেয়ে এটা আরও নর্মাল সাউন্ড কার্ড। এটা দিয়েও আপনারা ইউজ করতে পারবেন যদি ল্যাপটপ বা কম্পিউটারের প্রবলেম, সাউন্ড আইসি বা মাদারবোর্ডের যদি প্রবলেম হয়, সেক্ষেত্রে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। যদি ভালো থাকে, অনেক সময় দেখা যায় যে ভালো আছে কিন্তু সাউন্ড কম হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারবেন। অনেক সময় আছে যে কেউ রেকর্ডিংয়ের ক্ষেত্রেও এই ধরনের সাউন্ড কার্ড ইউজ করে, তাতে সাউন্ডটা সুন্দর আসে বা সাউন্ডটা অনেক ভালো আসে। এটা আমরা নর্মালি ইউএসবি যে পোর্ট আছে ল্যাপটপ বা ডেস্কটপের, এটা আমরা ল্যাপটপে লাগাই দেব। যদি ইন করেন, প্লাগ ইন করলেই হয়ে যাবে। তাতে কোনো ড্রাইভার ইনস্টল দিতে হয় না কম্পিউটার বা ল্যাপটপে, শুধু খালি প্লাগ ইন করলেই এটা অটোমেটিকলি পেয়ে যায়। কারণ এর ভিতরে একটা এক্সটার্নাল ইউএসবি এক্সটার্নাল যে সাউন্ড কার্ড আছে এর ভিতরে আইসি দেওয়া আছে, সাউন্ড আইসি। সেক্ষেত্রে কোনো কিছু করতে হয় না, শুধু খালি প্লাগ ইন করলে আউটপুট স্পিকারের লাইন দিলেই অটোমেটিকলি স্পিকারের লাইন পেয়ে যায়। এরপরে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।